ওই যে মুসা, সে কি এখন কিছু করতে পারবে? ও পাথরের উপর দাঁড়িয়ে আছে। হয়তো সে চিন্তা করছে এই সমস্ত ফালতু জিনিস দিয়ে ফেরাউন ও তার সৈন্যদের পরাজিত করবে। মিশরীয় বাহিনী আমাদের পিছনে এবং সামনে সমুদ্র। আমি সাঁতার জানি না। মৃত্যু আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা সবাই মারা যাব। আম্মা, আমি ভয় পাচ্ছি। তুমি একজন বুড়ি মহিলার মতোই কথা বলছো, ওঠো, কিছু একটা করো। ও মাবুদ, তাদের